আসসালামু আলাইকুম। আজকের রেসিপি হচ্ছে চিকেন বল। দেখুন কিভাবে অতি কম সময়ের মধ্যে চিকেন বল তৈরি করা যায়। এর জন্য আমাদের প্রথমেই যেটা লাগবে সেটা হচ্ছে চিকেন পেস্ট করে নেওয়া। তার সাথে আমরা ইনগ্রেডিয়েন্টসগুলো স্ক্রিনে দেখা যাচ্ছে, এগুলো মিশিয়ে নিতে হবে, ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে যে যার পরিমাণ মতো লবণটা দিবেন, যে যতটুকু খান। আমরা আবার কাঁচা মরিচ গুঁড়োটা একটু বেশি খাই। ইনগ্রেডিয়েন্টসগুলো দিয়ে ভালো করে মাখিয়ে, ইনগ্রেডিয়েন্টস বলতে উপকরণগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নেওয়ার পরে যেটা করতে হবে সেটা হচ্ছে এটি ফ্রিজে রেখে দিতে হবে। 1-2 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিতে হবে, যাতে ব্যাটারটা ভাজলে, যেহেতু চিকেন বল, ব্যাটারটা ভাজলে আরও বেশি টেস্ট পাওয়া যায়। এখানে বিট লবণও ইউজ করতে পারেন যদি খান আর কি, আর যদি না খান তাহলে দরকার নেই। ভালো করে মিক্সড করা হবে, তারপর এটা ফ্রিজে রেখে দেওয়া হবে। ফ্রিজে রেখে দেওয়ার পরে কিছু পেঁয়াজ মরিচ মিশিয়ে একটা ডিম দিয়ে নিলে স্বাদটা আরও বেশি পাবে। পরে পেঁয়াজ মরিচ মিশিয়ে ভাজলেই হয়ে যাবে। মাত্র এত সহজ একটি রেসিপি, মাত্র হাইয়েস্ট এই রেসিপিটা, এই চিকেন বল বানাতে যদি আমরা ফ্রিজের টাইমটা বাদ দিই তাহলে খুবই কম সময় লাগে। এবং প্রতিদিন চিকেনের আলু দিয়ে তরকারি, চিকেন রান্না, চিকেন ফ্রাই খুবই কমন আইটেমের থেকে একদিন আপনারা এরকম চিকেন বল বানিয়ে খেতে পারেন। বিশেষ করে যাদের যদি একঘেয়ে চিকেন খেতে খেতে বোর্ড হয়ে যান তখন এভাবে খেতে পারেন। এই যে দেখুন, গোল গোল বল বানিয়ে শুধু ভেজে ফেলা হচ্ছে। ডিম দেওয়াটা আপনাদের ঐচ্ছিক ব্যাপার, এর জন্য স্ক্রিনে উল্লেখ করিনি যে ডিম দিবেন কি না। ডিম দিতে পারেন। তারপর এগুলোর উপরে যখন বল বানাবেন ব্রেড ক্রাম্বস বা টোস্ট বিস্কিটের যে গুঁড়োটা আছে সেটাও দিয়ে দিতে পারেন, না আপনি যেভাবে খেতে চান। বাট একদম বেসিক যে রেসিপিটা সেটা হচ্ছে এরকম, খেতে ভীষণ মজা।